হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড ট্রাভেলার টিভির খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহেদ সরকার। এখন আমরা চলে এসেছি নরসিংদী রেলওয়ে স্টেশনে আবারও একটি খাবার প্রতিযোগিতায়। এই পর্বে আমাদের মাঝে আছেন দুইজন প্রতিযোগী, আর আজকে খাবার হবে স্পেশাল খাবার হচ্ছে আপেল খাওয়া প্রতিযোগিতা। আমরা দুইজন প্রতিযোগীর সামনেই একটি করে প্লেট রাখা আছে এবং প্লেটে রয়েছে আপেল। দেখবো আমরা কে সবচেয়ে বেশি আপেল সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে খেতে পারে। তাহলে প্রথমেই আমরা প্রতিযোগীর সাথে পরিচিত হয়ে নিই। ভাই, আপনার নামটা বলবেন? তারামিয়া নরসিংদী সদর নরসিংদী। তারামিয়া নরসিংদী। আপনার নাম ভাইয়া? তামিম রানা নরসিংদী সদর নরসিংদী। তামিম রানা নরসিংদী। ঠিক আছে ভাইয়া, আমি যখন 5 4 3 2 1 0 বলবো আপনাদেরকে মনে রাখতে হবে কোনো আপেলের খোসা পর্যন্ত আপনি নিচে ফেলতে পারবেন না, সবটাই পেটে ঢোকাতে হবে। ওকে? এবং যিনি সবার আগে খাওয়া শেষ করতে পারবেন তিনি হবেন আজকের আমাদের ফুড ট্রাভেলার টিভির খাওয়া বাঙালি অনুষ্ঠানের বিজয়ী। তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রতিযোগিতা শুরু করছি। খাওয়া পাগল বাঙালি। 5 4 3 2 1 0 অ্যাকশন। দেখা যাক বন্ধুরা, দুইজন প্রতিযোগী যার যার প্লেট যার যার হাতে নিয়ে নিতে হবে। শুরু হয়ে গেল আমাদের কম্পিটিশন। দেখবো আমরা সবার আগে কে আজকে আপেল খেতে পারে। বাম দিকে তারামিয়া, ডান দিকে তামিম। তারামিয়া এবং তামিমের ফুড ইটিং কম্পিটিশন। দেখা যাক সবার আগে কে আজকে আপেল খাওয়া শেষ করতে পারে। বাম পাশে তারামিয়া, ডান পাশে তামিম। আমার বাম পাশে যিনি আছেন তারামিয়া, উনি কিন্তু বাম পাশে যিনি আছেন তারামিয়া, তিনি কিন্তু একেবারে এক কামড়ে অর্ধেক আপেল খেয়ে ফেলছেন। আবার সবার বামে আছেন তামিম, চিকন চাকন দেওয়া হলে মনে হচ্ছে খেতে পারবে ভালো। এক কামড়ে অর্ধেক আপেল শেষ। দেখা যাক, এগিয়ে চলছে উভয় প্রতিযোগী। কোনো আপেল ফেলা যাবে না, এখানে রাখতে হবে সবকিছু, উচ্ছিষ্ট যতটুকু সব প্লেটে রাখতে হবে। শুরু হয়ে গেল চূড়ান্ত কম্পিটিশন, সবগুলো কিন্তু খেতে হবে। দেখি সবার আগে কে শেষ করতে পারে। খাওয়া কাকে বলে? খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে আমরা দেখাচ্ছি খাওয়া কাকে বলে। বাম পাশে তারামি এবং ডান পাশে তামিম উভয় চেষ্টা করছে তাদের সর্বোচ্চ দক্ষতা দেখানোর জন্য কে সবার আগে খেতে পারে। দেখা যাক খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের আজকের এই কম্পিটিশনে কি অবস্থা হয়। তারামিয়া দ্রুত গতিতে খেয়ে চলছে, ওইদিকে তামিম এগিয়ে চলছে। আপেল খাওয়া প্রতিযোগিতার চমৎকার কম্পিটিশন। দর্শকরা কিন্তু অনেক খুশি, সবাই একটু করতাল দিবেন প্লিজ। দেখা যাক তামিম এবং তারামিয়া দুইজনে কিন্তু সমান তালে এগিয়ে চলছে। চিকন চাকন দেহের অধিকারী ওইদিকে তামিম, এবং আমার হাতের পাশে যিনি আছেন তারামিয়া, শরীরে একটু সুঠাম হলেও কিন্তু উনি চেষ্টা করছে আর কি সর্বোচ্চ দেখানোর জন্য। যাক দর্শকবৃন্দ, আপনারা দেখে মজা পাবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ফুড ট্রাভেলার টিভির খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানের আপেল খাওয়া প্রতিযোগিতা। দেখেন খাচ্ছে কিভাবে, ওনারা খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। আসলে আপেল খাওয়া খুবই কঠিন ব্যাপার, কারণ আপনারা জানেন আপেল কিন্তু মুখে দিলেও সহজে যেতে চায় না। এটা আসলে আপেল খাওয়া অনেক কঠিন ব্যাপার। তারপরে কিন্তু উভয় প্রতিযোগিতা সর্বোচ্চ চেষ্টা করছে। তারামিয়া কিন্তু 2 কামড়ে 1 আপেল শেষ করে ফেলছে। ওইদিকে তামিম শরীর চিকন চাকন হলে কি হবে, খাওয়াই কিন্তু খুবই এক্সপার্ট, খাবারের ক্ষেত্রে খুবই এক্সপার্ট তামিম। আর ওইদিকে হচ্ছে তারামিয়া। চমৎকার চমৎকার। দর্শকরা কিন্তু অনেক মজা পাচ্ছে এবং অনেক দর্শকরা চিন্তা করছে কিরে বাবা এত খাবার কিভাবে খায়। তারপরেও এত দ্রুত আসলে খেতে পারবে কিনা সন্দেহ আছে। তারপরেও আমরা দেখবো, আশা করি খেতে পারবে। এতগুলো আপেল এক এক করে একটার পর একটা সবগুলো আপেল যেন খেয়ে ফেলছে একেবারে পেটের ভিতরে। এত আপেল, তারপরেও কিন্তু একের পর এক গ্রাস করে নিচ্ছে সবগুলো আপেল আর সবার করে ফেলছে আমাদের দুইজন প্রতিযোগী, একজন তারামিয়া আর একজন হচ্ছে তামিম। আপনাদেরকে স্পিডে খেতে হবে, খুবই স্পিডে, থেমে থাকলে হবে না। সারাদিন সময় দিলে তো আপনারা খেতেই পারবেন, কিন্তু আসলে আপনাদেরকে দ্রুত খেতে হবে। দেখা যাক কোন কম্পিটিটর সবার আগে খেতে পারেন। আর দর্শকরা কিন্তু অনেকে পিকচার নিচ্ছেন, আবার আমাদেরকে উৎসাহিত করছেন। আশা করছি আপনারা সবাই ফুড ট্রাভেলার টিভির এই খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠান অবশ্যই আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দুইজন প্রতিযোগীর মধ্যে একজন তারামিয়া আর একজন তামিম। তো তারামিয়ার বয়স একটু বেশি হলে কিন্তু খাওয়াই খুবই এক্সপার্ট, এবং ওইদিকে তামিম বয়স যদিও কম, তারপরেও 1 কামড়ে কিন্তু অর্ধেক আপেল খেয়ে ফেলছে। দর্শকদেরকে অনুরোধ করবো আপনারা একটু জায়গা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। নরসিংদী রেল স্টেশন এখন কানায় কানায় 2 নম্বর প্ল্যাটফর্ম পরিপূর্ণ হয়ে গিয়েছে। দর্শকরা অনেক মজা পাচ্ছেন এবং আমরাও মজা পাচ্ছি। আমরা যদি আপেল খেতে পারছি না, কিন্তু দেখে মজা পাচ্ছি। কি বলেন আপনারা? আমরা আপেল খাওয়া দেখে মজা পাচ্ছি। দেখা যাক
দেখা যাক তারা মিয়া এবং এ পাশে তামিম, দেখা যাক দুইজন কম্পিটিটর কে সবার আগে খেতে পারে। আপেল খাওয়া আসলেই কঠিন ব্যাপার। তারা মিয়া এবং তামিম সর্বোচ্চ চেষ্টা করছে। তারা মিয়ার আপেল রয়েছে মাত্র 4টি, তামিমের আপেল রয়েছে 5টি। দেখা যাক। সম্মানিত দর্শক মন্ডলী, আমার হাতের পাশে আছেন তারা মিয়া। তারা মিয়ার আপেল সংখ্যা হচ্ছে 4টি এবং ওই পাশে তামিমের আপেল হচ্ছে 2, 4, 5টি। তারা মিয়া আরো একটি আপেল খেয়ে ফেলেছে, তার মানে তারা মিয়ার আপেলের সংখ্যা হচ্ছে এখন 3 এবং হাতে 1, অর্থাৎ টোটাল 4। এবং ওইদিকে তামিমের হাতে আপেল হচ্ছে 5টি। দেখা যাক, শেয়ানে টক্কর চেষ্টা করছে। দর্শক মন্ডলী, এগিয়ে চলছে বাম পাশে দারামি এবং ডান পাশে তামিম দুর্দান্ত গতিতে। দেখা যাক সবার আগে কে খেতে পারে আজকের এই প্রতিযোগিতার সর্বোচ্চ আপেল। তারামিয়া খাচ্ছে তো খাচ্ছেই, ওদিকে তামিম কিন্তু তারামিয়া তো খাচ্ছে গোলাপান বহুত মজা পাচ্ছে। অর্থাৎ আমাদের দর্শকরা কিন্তু অনেক আনন্দিত। দর্শক মন্ডলী, আমাদের দর্শকরা কিন্তু অনেক মজা পাচ্ছে। এদিকে তারা মিয়া এবং ওই পাশে তামিম, দ্রুত এগিয়ে যেতে হবে। তামিম পিছিয়ে পড়েছে অনেকটা, তারা মিয়া এগিয়ে গেছে অনেক দূর। বাচ্চারা অফ থাকো, তোমরা আওয়াজ করো না। তারা মিয়া কিন্তু খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে, ওদিকে পিছিয়ে পড়েছে তামিম। শেষ পর্যন্ত দেখি আমরা তামিম কি করতে পারে। এবং তারা মিয়া তো দুর্দান্ত গতিতে, পুরা রকেটের গতিতে আপেল খেয়ে চলেছে। দেখা যাক তারা মিয়া, এত বড় পেট, আসলে এত মুখের রুচি কল্পনারও বাইরে। উনি খেতে পারবে আমি বিশ্বাসই করি নাই। আর তামিম, সে শরীরে চিকন হলে কি হবে, আমি তো ভাবতেই পারি না এতগুলো আপেল সে খেতে পারবে। তারপরে কিন্তু তামিমের প্লেটে এখন 3টি, তারা মিয়ার প্লেটে এখন মাত্র 2টি। দেখা যাক, এখনো একটি আপেল পিছিয়ে আছে আমাদের, এখনো একটি আপেল পিছিয়ে পড়েছে তামিম। দেখা যাক, তামিমের আপেল সংখ্যা এখন 3টি, তারা মিয়ার আপেল সংখ্যা এখন 2টি। দেখা যাক সবার আগে কে শেষ করতে পারে। দর্শকরা অনেক আনন্দ পাচ্ছে। আবারও জোরে একটা করতালি হবে প্লিজ। তারা মিয়ার প্লেটে তারা মিয়ার প্লেটে হচ্ছে 2টি এবং তামিমের আপেল হচ্ছে গিয়ে 2টি এবং অর্ধেক আছে, তার মানে হচ্ছে 2.5টি আপেল। দেখা যাক এখন তারা মিয়া আবারও চেষ্টা করছে এবং তামিম কিন্তু সর্বোচ্চ দিয়ে, তার সর্বোচ্চ এবিলিটি দিয়ে চেষ্টা করছে যাতে সর্বোচ্চ কম সময়ের মধ্যে যাতে আপেল খেতে পারে। দর্শক মন্ডলী, তারা মিয়া আরো একটি আপেল খেয়ে ফেললো। 2 কামড়ে 1 আপেল শেষ, কি আশ্চর্য ব্যাপার। আর তামিমের 3 কামড় লাগছে একটি আপেল শেষ করার জন্য। তারা মিয়ার সর্বশেষ আপেল এবং ওইদিকে তামিমের আপেল সংখ্যা আর মাত্র 2টি। দেখা যাক, তামিমে কিন্তু চেষ্টা করছে, কারণ দেখতে হবে তার শরীর কিরকম। তামিমের শরীর কিন্তু চিকন, তার পেটে তো জায়গা মনে নেই, তারপরেও কিন্তু সে চেষ্টা করেছে, ঠিক না? আচ্ছা, আর ওইদিকে তারা মিয়ার আবারও আক্রমণ, এবারের আক্রমণে আরো অর্ধেক আপেল শেষ। দেখা যাক এরপর সর্বশেষ, আমার মনে হয় সর্বশেষ মিনিট এখন চলছে, আর মনে হয় 1 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। দেখা যাক, তারা মেয়ের মুখে নাকি রুচি নাই, তারপরে কিন্তু সে 15-20টা আপেল ইতিমধ্যে শেষ করে ফেলেছে। দর্শকদের তারা মেয়ের মুখে নাকি রুচি কম, তারপরেও সে দ্রুত খেয়ে ফেলছে। আর যদি রুচি বেশি থাকতো আপনারা বুঝতে পারছেন কি অবস্থা হতো। এবং সর্বশেষ মুহূর্ত, আপনারা একটা তালি দিবেন, হাততালি প্লিজ। সর্বশেষ মুহূর্ত, 2 জন প্রতিযোগী তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে এবং সর্বশেষ প্রতিযোগী এবং শেষ মুহূর্তে তারা মিয়া কিন্তু সবগুলো আপেল শেষ করে ফেলেছে এবং তামিমের এখন একটি আপেল বাকি রয়েছে। একটি আপেল দর্শকদের উদ্দেশ্যে ক্যাচ দিলাম। দর্শক মন্ডলী, ফুড ট্রাভেলার টিভির জনপ্রিয় অনুষ্ঠান খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে আপনারা চমৎকার আপেল খাওয়া প্রতিযোগিতা এতক্ষণ দেখলেন। চমৎকার এই কম্পিটিশনে অনেক দ্রুত গতিতে যিনি সবার আগে সবগুলো আপেল খেয়ে ফেলেছেন তিনি হচ্ছেন বাম পাশে জনাব তারা মিয়া, এবং চিকন দেহ হলেও সর্বোচ্চ চেষ্টা করেছেন যিনি, দুর্দান্ত দাপটে হাতির সাথে ঘোড়ার লড়াই। তারপরেও তামিম কিন্তু একটি আপেল মাত্র সর্বশেষ তার বাকি রয়েছে। তাহলে আজকে এই অনুষ্ঠানে আমরা বিজয়ী ঘোষণা করছি দুর্দান্ত প্রতিযোগী জনাব তারা মিয়া সাহেবকে। এখন আমরা জানবো তার অনুভূতি এবং সবাই একটু করতালি দিয়ে স্বাগত জানাবেন। আমরা জানবো তারা মিয়ার অনুভূতি। আপনার এই কম্পিটিশনে প্রথমে কেমন লাগছে? बहुत अच्छा लग जाए तुम लोग का বাংলা। আর সমস্যা নেই, জনাব তারা মিয়ার অনুভূতি আমরা এখন জানবো। আচ্ছা, আরে বলতে লইছে বলুক না। জনাব তারা মিয়ার অনুভূতি আমরা জানবো। আপনার এই কম্পিটিশনে প্রথমে কেমন লাগছে? খুব ভালো লাগছে, আপনাদের সাথে এসে অংশগ্রহণ করে খুব আনন্দিত, খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি এত অল্প সময়ের মধ্যে এতগুলো আপেল কিভাবে খেলেন আপনি?
এটা আমার ট্রাই করা আছে সবকিছু। মানে আমি তো আপনি ফল সবসময় এত বেশি খাই। তাড়াতাড়ি খেয়ে অভ্যস্ত আর কি, এবং আপনি ফল পছন্দ করেন। ফল পছন্দ আচ্ছা জনাব তামিম, আপনি তো ওনার সাথে সর্বোচ্চ চেষ্টা করেছেন, আপনি শেষ পর্যন্ত ব্যর্থ হলেন, একটি আপেল আপনি কম খেয়েছেন। তো আপনি আসলে আমাদেরকে বলবেন আপনার অনুভূতি কেমন, এবং আপনি কি ভবিষ্যতে আরো চেষ্টা করতে চান কিনা? আসলে আপনাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত। আচ্ছা। আর ভবিষ্যতে এতে আরো কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবো সর্বোচ্চ। মানে আপনার শরীর কিন্তু আর একটু হতে হবে আর কি, পাক্কা। ওকে দর্শক মণ্ডলী, ফুড ট্রাভেলার টিভি খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে যদি আপনারা অংশ নিতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম এবং মোবাইল নাম্বার লিখে কমেন্ট করতে পারেন। আমরা আপনাদেরকে লটারির মাধ্যমে নির্বাচন করে এই অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ দিব। এবং সর্বশেষ আজকে আমাদের স্পেশাল গিফট হ্যাম্পার আমরা প্রদান করছি আজকের এই আপেল প্রতিযোগিতার বিজয়ী জনাব তারা মিয়া সাহেবকে। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে আবারও, ধন্যবাদ। ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, ইট হেলদি অ্যান্ড লিভ হেলদি অ্যান্ড প্লিজ ডু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। দেখা হবে আবারও, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।